তুমি কি সদ্য কলেজে ভর্তি হয়ে একটি ভালো মোটরসাইকেল কিনবে ভাবছো, যেটা হবে স্টাইলিশ অথচ পকেটের ওপর হালকা? তুমি কি অ্যাজ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ জয়েন করেছো বা করবে, তোমার মার্কেট বা ফাইন্যান্সের কাজ, কিন্তু কনফিউজ আছো কোন বাইকটা তোমার জন্য বেস্ট হবে? আমার কি একটা দোকান আছে যেখানে তোমাকে প্রায় দিন মাল আনতে হয়, বা তুমি অ্যামাজন বা ফ্লিপকার্টে ডেলিভারি বয়ের কাজ করো, যেখানে তোমার একটু পাওয়ারফুল বাইক চাই বা যেটা ভালো মাইলেজও দেবে? তোমার কি বহুদিন ধরে শখ একটা বাইক কিনবে, কিন্তু এতদিন কষ্ট করে জমানো টাকা বাইক কেনার আগে ভিডিওটা একবার অবশ্যই দেখুন। যারা মা বাবা আছেন নিজের সন্তানকে একটি শখের বাইক কিনে দিতে চান আর ভয়ও পান বিপদের জন্য, সব কাকু কাকিমারা, তাদের চিন্তামুক্ত করতেও আপনারাও এই ভিডিওটা শেষ অবধি দেখুন। যারা বাইক ঠিকমতো চালাতে পারো না, অল্প স্বল্প চালাতে জানো, তাদের জন্য রয়েছে ভিডিওর শেষে একটা সারপ্রাইজ টিপস। দেখো, যেটা প্রথম কথা, মোটরসাইকেল কেনার আগে কিন্তু তোমাকে বেশ কিছু বিষয় তোমাকে নিজে খেয়াল রাখতে হবে নিজের মতো করে। ব্যাপারটা কেমন? ব্যাপারটা এমন, ধরো যে তোমার একটা বন্ধু একটা বাইক কিনেছে, তার মানে এই নয় যে সেই বাইকটা তোমার কাছেও খাপ খাবে। সবার বাজেট এক হয় না, পারপাস বাইকটা কেনার উদ্দেশ্য সবার আলাদা আলাদা হয়। আবার কোন কাজে বাইকটা ব্যবহার হবে সেটাও নির্ভর করে সবার ওপরে। আবার সঠিক টাইপ বাইক কেনাটাও জরুরি। এমন ধরো যে তোমার ফ্যামিলি ওরিয়েন্টেড বাইক লাগতো, কিন্তু তুমি কিনে ফেলে স্পোর্টস বাইক, এটা ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষদের জন্য বেশ সমস্যার সৃষ্টি করে। এসব সমস্যার সমাধান দেবো আমি, এবং তোমাদের সম্পূর্ণ সঠিকভাবে পয়েন্ট ওয়াইজ বুঝিয়ে দেবো, যাতে তোমরা নিজের থেকে নিজেই ডিসাইড করতে পারো তোমাদের জন্য পারফেক্ট বাইক হবে কোনটা। তো মোটরসাইকেল কেনার আগে অনেক জিনিস তোমাকে নিজের মতো করে ভেবে রাখতে হবে। এগুলো মেনলি হচ্ছে তিনটে। তোমরা ঠান্ডা মাথায় ভেবে দেখবে, দরকার পড়লে বাড়িতে বাড়ির লোকের সাথে আলোচনা করবে এই বিষয়ে। ওই তিনটে জিনিস কি কি? আমি মোটরসাইকেলটা কি জন্য কিনছি, এটা তুমি নিজে নিজেকে প্রশ্ন করবে। নাম্বার দুই, আমার বাজেট কত টাকা, কত আমার কাছে এই মুহূর্তে আছে, কত ডাউন পেমেন্ট নেবো, ইএমআই, এসব বিষয়গুলো। নাম্বার তিন হচ্ছে যে ঠিক করে রাখবে তোমার কিরকম মোটরসাইকেল চাই। মোটরসাইকেল তো অনেক রকম, তো তোমার কোন টাইপের মোটরসাইকেল তোমার জন্য সুইটেবল। আর ভিডিওতে ফাইন্যান্স আর ইএমআই এর বিভিন্ন টিপস দিয়েছি, ভিডিও একদম স্কিপ করবে না। দেখো, মানুষ কিন্তু মোটরসাইকেল কেনে দুটো কারণে, এক শখের জন্য, আর হচ্ছে দুই হচ্ছে কাজের জন্য। তোমরাই ভেবে দেখো যে কোন উদ্দেশ্যে তোমরা বাইকটা কিনছো। যদি বলি কাজের জন্য, তাহলে মেনলি চার ধরনের, যদি বলি কাজের জন্য, তাহলে মেনলি মানুষ চার ধরনের কাজের জন্য বাইক কিনে। এক হতে পারে বিভিন্ন ওষুধ কোম্পানিতে এমআর মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। নাম্বার দুই হতে পারে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, হ্যাঁ ডেলিভারি, জোম্যাটো, সুইগি, এসবে ডেলিভারি বয়ের কাজ করা আমার ভাইরা। তিন হচ্ছে মার্কেটিং এর কাজে, তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল কাজে, ফাইন্যান্সের কালেকশনের কাজে যুক্ত থাকা পরিশ্রমী মানুষজন। আপনারা যদি চান যে আপনার প্রত্যেকটা মেহনতের টাকা সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগে, এক পয়সা যদি নষ্ট না হয় বাইক কিনতে, হলে ভরসা রেখে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবার ধরো বন্ধুরা, তোমার বাইকের খুব শখ অনেক দিনের, বা ধরো নতুন কলেজে ভর্তি হয়েছো, এই ছবিটার সাথে মিল পেলে আমি কিন্তু কিচ্ছু জানি না। তোমাদের বাইকের তো শখ থাকতেই পারে, তো অনেকের থাকে ঘোরাঘুরির ব্যাপার, ট্যুরিং এর ব্যাপার, খুব পছন্দের খুব শখের ব্যাপার থাকে, নদী, সমুদ্র, পাহাড়, বৃষ্টির দিনে। এরপর আসছি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, এটা একদম মন দিয়ে শোনো এবং মাথায় ঢুকিয়ে রাখো। বাইক অবশ্যই হবে, তার আগে আমার লোন ধার দেনা, বাবা মার শরীর, বাড়ির অন্যান্য মেম্বারদের কথা ভাববে, তারপরে বাজেট ঠিক করবে বাইকের। আমি অনেক মানুষকে চিনি, অনেক মানুষকে দেখেছি যারা নিজের পরিস্থিতি সামাল না দিয়ে বুলেট কিনেছে, তারপর 6 মাস যেতে না যেতে ইএমআই দিতে পারেনি, কোম্পানি গাড়ি টেনে নিয়ে। মনে রাখবে, তোমার ইএমআই কখনোই যেন তোমার মান্থলি ইনকামের 20%-এর বেশি না হয়। এই যে ফর্মুলা আমি অনেক ব্যাংক আধিকারিক এবং ফাইন্যান্সে কাজ করে এমন এক্সপিরিয়েন্স লোকের সাথে আলোচনা করে পেয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটা উদাহরণ দিয়ে বলি, ধরো তোমার প্রতি মাসে ইনকাম 20,000 টাকা, তাহলে তোমার বাইকের ইএমআই এমন হবে যেন তা কখনোই সেটা 4,000 ক্রস না করে। তুমি বলবে কেন, বেশি হলে ক্ষতি কি? তবে মনে করিয়ে দিই, পেট্রোল এখন 106 টাকা লিটার। বাইকে পেট্রোল আছে, মেনটেনেন্স আছে, সব সামলে চলতে হবে। তো এবার যদি বলো বাইক কত রকমের হয়, তাহলে একটা লুকস, একটা রাইডিং পোস্টারের ভিত্তিতে হয়, আর একটা হয় সিসির ভিত্তিতে। কি এই সিসি? এই সিসি হলো কিউবিক ক্যাপাসিটি, যেটা ইঞ্জিনের ক্যাপাসিটি সাইজ। যত বেশি সিসি তত বড় ইঞ্জিন, আর তত বেশি পাওয়ার আর পিক আপ। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট, তেল খরচাও ততই বেশি। দেখো, এখানে সিসিতে আমি মোটরসাইকেল গুলোকে ভাগ করেছি। 100 সিসিতে তোমরা যে মোটরসাইকেল গুলো দেখতে পাও, সেগুলো তোমরা মার্কেটে সবথেকে বেশি দেখে থাকো। এগুলো হলো মার্কেট লিডার, স্প্লেন্ডার, ডিলাক্স, প্লাটিনা, এগুলো সব 100 সিসির বাইক। 110 সিসিতে আছে প্যাশন, লিভো, রেডিয়ন, এগুলো। তবে আমি 110 সিসির বাইক কেনা যুক্তিযুক্ত মনে করি না। কেন? কেন কি, তুমি যে দামে 110 সিসি হবে, সেই দামে আরো 5-6 হাজার টাকা বাড়ালে 125 সিসিতে। তাই
বাজেট টাইট হলে 100 সিসির বাইক নাও, টাকা বেঁচে যাবে। 100 আর 110 সিসি বাইকের মধ্যে খুব একটা পার্থক্য থাকে না। তাই হয় 4-5 হাজার টাকা বাড়ি 125 সিসি নিয়ে নাও, নাহলে 4-5 হাজার টাকা নিজের বাঁচিয়ে 100 সিসির বাইক নিয়ে নাও। 125 সিসি বাইকগুলো আমি এখানে বেস্ট মনে করি। 125 সিসি যে বাইকগুলো সেগুলো বেস্ট, যেমন রেইডার, 125, গ্ল্যামার, ঠিকঠাক ইঞ্জিন পাওয়ার দেয়। আবার নতুন জেনারেশনের কথা মাথায় রেখে ভালো কিছু ফিচার্সও দেয়, যেমন ব্লুটুথ কানেক্টিভিটি, অ্যাপ দেখানো মিটার, এলইডি হেডলাইট, ডিস্ক ব্রেক, এসব। 150 সিসি সেগমেন্ট আছে আমাদের ছোটবেলার প্রিয় পালসার, FZ-S, FZ-X, MT-15 আর R15। এগুলো আদতে 155 সিসি হলেও এদের পাওয়ার প্রায় 180 সিসি ইঞ্জিনের তুলনায়, আর দাম অবশ্য সেগমেন্টের অন্যান্যদের তুলনায় অনেকটাই বেশি। 160 সিসিতে আছে পপুলার অ্যাপাচির দুটো মডেল, 2V আর 4V। এছাড়া আছে NS 160, সবচেয়ে পাওয়ারফুল 160 সিসি বাইক, আর ওয়ান অ্যান্ড অনলি কম দামে পুষ্টিকর ক্রুজার বাইক 160 সিসির বাজাজ অ্যাভেঞ্জার। 200 সিসিতে আছে হিরো কোম্পানির নিউ কামব্যাক লঞ্চ কারিজমা XMR, যেটার ইতিহাস অনেক পুরনো, অনেক বিখ্যাত। দেখো, শিখলে তোমরা যে কোনো সিসির বাইকে শিখতে পারো, কিন্তু নতুনদের জন্য আমি 160-200 সিসি একদমই সাজেস্ট করবো। 125 সিসি অব্দি বাইক মার্কেটে রাজ করছে, আর নতুনদের জন্য 100 থেকে 110 সিসি হলো বেস্ট বাইক। রাইডিং পোস্টার দিয়ে বিচার করলে বাইক হয় কমিউটার, ক্রুজার, স্পোর্টস আর অ্যাডভেঞ্চার। কমিউটার হলো সাধারণ বাইকগুলো যেগুলো সবচেয়ে বেশি দেখা যায়, যেমন স্প্লেন্ডার, প্ল্যাটিনা, সাইন। এগুলো চালানো আরাম, খরচও কম, ফ্যামিলি ইউজ, কাজের জন্য এগুলো হলো বেস্ট বাইক। ক্রুজার হলো বাজাজ অ্যাভেঞ্জার, তারপরে হচ্ছে সুজুকি ইন্ট্রুডার। এগুলো হুইল বেস লম্বা হয়, সিট অনেক চওড়া হয়, লং ট্যুর করার জন্য পারফেক্ট। আবার লং হুইল বেস হওয়ার জন্য হিট ট্রাফিকে কাটিয়ে বের করা একটু চাপের। স্পোর্টস বাইক হলো সবার প্রিয় R15, জিক্সার। এগুলো ফুল ফেয়ারিং বাইক। ফুল ফেয়ারিং বাইক মানে কি, এদিকে প্লাস্টিক দিয়ে ঢাকা থাকে মোটরসাইকেল গুলো, যেগুলো এগুলোকে এয়ারোডাইনামিক বানায়, হাওয়াটাকে কেটে বেরোতে পারে। পারফরমেন্সকে মাথায় রেখে এই বাইকগুলি বানানো হয়, আর এগুলো ফ্যামিলিদের জন্য মোটেই সুবিধার নয়। ফ্যামিলির লোককে তুমি বসিয়ে নিয়ে যেতে পারবে। আর এক্সপালস, হিমালয়ান, KTM 390 অ্যাডভেঞ্চার, এগুলো হলো অ্যাডভেঞ্চার বাইক। অফরোডিং এর জন্য এই বাইকগুলো তৈরি, আর এর ইঞ্জিন বেশ পাওয়ারফুল হয়, তাই বেশি মাইলেজ আশা করা যায় না। মোদ্দা কথা হলো, প্রথম হোক কি পঞ্চম বাইক, বাইক কেনার আগে এর প্রয়োজন মাথায় রেখে তবেই সে ধরনের বাইক কিনবে। এমন না হয় যে তোমার গ্রামের রাস্তা ততটা ভালো নয়, বর্ষাতে কাদা জমে, আর তুমি স্পোর্টস বাইক কিনে নিলে। এবার আসছে তোমাদের জন্য সেই ইন্টারেস্টিং পার্ট, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষায় ছিলে। বেস্ট মোটরসাইকেল কোনটা? দেখো, যে কোনো একটি নির্দিষ্ট কিছু বেস্ট হয় না, তাই আমি দরকার অনুসারে এত বাইকের লিস্ট থেকে আর আমার এক্সপিরিয়েন্স থেকে কাজের জন্য বেস্ট তিনটি বাইক কি কি, এগুলি হলো SP 125 বা সাইন 125, CT 125X যেটা বাজাজের, আর TVS এর XL 100 হেভি ডিউটি। এবার দেখো, যদি তোমাদের MR মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ফাইন্যান্স, মার্কেটিং এসবের কাজ থাকে, এখানে তোমাদের রানিং অনেক বেশি, হাইওয়েতে অনেক দূর দূর যেতে হয়, অনেক ডিস্টেন্স কভার করতে হয়, তাড়াতাড়ি যাওয়ার জন্য পিক আপ চাই, তবে তোমাদের জন্য বেস্ট হবে SP 125 বা সাইন 125, যেটা হন্ডা কোম্পানির। আবার ধরো, তোমার গ্রামে একটা মুদিখানার দোকান বা ব্যবসা আছে, এখানে তোমাকে মাল আনতে হয়, বইতে হয়, ভালো মাইলেজ চাই, এবং গাড়ির ইঞ্জিন যাতে ভালো টানতে পারে সেটাও দেখা চাই। আবার বস্তা মাল এসব আটকানোর জন্য হুক বা পিছনে ক্যারিয়ার থাকলে ভালো হয়। তাহলে অপশন দেবো, দুটো অপশন হচ্ছে CT 125X আর XL 100 হেভি ডিউটি। এবার আসি কোনটা কাদের জন্য। এটা CT 125, এটা XL 100। এবার আসি কোনটা কাদের জন্য। ধরো তোমাদের বাড়িতে বয়স্ক কেউ আছে আর যিনি ব্যবসাতেও ইনভলভ আছেন, তাহলে অবশ্যই XL 100, কারণ গাড়িটা হালকা, ছোট, গিয়ার গিয়ার ফেয়ারে ঝামেলা নেই, মালপত্র বাঁধানো নামা সব সহজ, হুক আছে, পিছনের সিটটা খুলে ক্যারিয়ার হিসাবে ইউজ করা যায়, আর সবচেয়ে বড় কথা, দামে অনেক সাশ্রয়ী বাইকটা। আর যদি বলি যে তোমার একটা প্রপার বাইকই চাই যেটায় মাল আনা নেওয়া যাবে, আর তোমার এলাকার রাস্তা খারাপ, তাহলে CT 125X নিয়ে নেও। এর পিছনে লোহার ক্যারিয়ার আছে, দুটো মজবুত হুক দিয়েছে, আর বড় বড় দুধের ক্যান ঝোলানোর জন্য হুক দেওয়া আছে এখানে, আর গাড়িটায় আছে ডিস্ক ব্রেক, সাসপেনশন গাড়িটার খুবই সুন্দর। যারা ডেলিভারি বয় আছো তাদের জন্য স্পেশাল মেনশন এই বাইকটা, কারণ এই বাইকের লোড ক্যাপাসিটি অনেক ভালো। ডেলিভারি বয়রা SP 125 বা সাইন 125-এ দেখতে পারো, তবে এটাও তোমাদের জন্য অনেক ভালো। এবার আসি কলেজ স্টুডেন্টদের দলে। আমার ইয়াং ভাইদের চাই ভালো লুকসওয়ালা গাড়ি, যেতে ফিচার্সও থাকবে ভালো, আর যেহেতু স্টুডেন্ট, পকেটের কথা ভাবতে হবে, এত দাম পেট্রোলের। এখানে কাকু কাকিমারাও থাকবেন যারা নিজের ছেলের জন্য বাইক একটা কেনার জন্য ভাবছেন, তো অনেক সময় আপনাদের একটু ভয় লাগে বিপদের জন্য হবে, তো
এই লিস্টটা দেখুন, যে দুটি বাইকের কথা আমি বলেছি এগুলো বিপদের বাইক নয়, খুব হালকার ওপর বাইক আছে, দেখতে সুন্দর, খরচ সাশ্রয়ী, আর আপনার ছেলেদের পছন্দ হবে, এটা হলফ করে বলতে পারি। তাহলে চলুন দেখে নিই স্টুডেন্টদের প্রথম বাইক হিসাবে কোনটা বেস্ট। এখানে আমি দুটো রেখেছি, একটা হচ্ছে রেডার 125, যেটা টিভিএস এর, আর একটা হচ্ছে গ্ল্যামারের এক্সটেক। গ্ল্যামারের এক্সটেক্স ভার্সনটা, পুরোনো ভার্সনটা না, এক্সটেক ভার্সনটা। আমি বলবো আমি বলবো দুটো গাড়ি চোখের সামনে একবার দেখবে, চোখের সামনে না দেখলে নিজে বিশ্বাস করতে পারবে না এত সুন্দর বাইক, বড় বড় ক্যাপাসিটির বাইককে লুকসে ফিচার্সে কীভাবে টক্কর দিচ্ছে। এই বাইকগুলোর মাইলেজও ভালো পেয়ে যাবে, মাইলেজ মোটামুটি 50 থেকে 60-এর মধ্যে মাইলেজ পেয়ে যাবে। হিরোর সার্ভিসিং ভালো, পার্টস সহজে পেয়ে যাবে, পার্টসের খরচ কম। টিভিএস ইদানিংকালে শুনেছি নিজেদের সার্ভিসিং ভালো করার চেষ্টা করছে, পার্টসের সমস্যা আরও হচ্ছে না টিভিএসের। এবারে আসছে যারা ঠিকমতো বাইক চালাতে পারো না, অল্প স্বল্প চালাতে জানো, তাদের জন্য কিছু কথা আর টিপস। দেখো, যারা চালাতে পারো না বা অল্প অল্প চালাতে জানো তারা নিতে পারো স্প্লেন্ডার প্লাস। এটা যুগ যুগ ধরে ইন্ডিয়ার সবচেয়ে বেশি বিক্রি হওয়া বাইক, টপ সেলিংয়ে থাকে। যে কেউ এই বাইকটা চালাতে পারবে, আর চালানো শেখা খুবই সহজ, পিছনে কেউ তোমাকে বসে গাইডও করতে পারবে, ঠিক আছে। সিট হাইট, রাইডিং পশ্চার এতটাই ভালো যে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আর গাড়িটা হালকা, হাত পা ভাঙার ভয় নাই। এর পার্টসও সস্তা, ধরো শিখতে গিয়ে বাই চান্স কিছু ভেঙে গেল, কম খরচায় সেরে যাবে। আর আমি এত বাইক থাকতে স্প্লেন্ডার বললাম কেন, এর মেন কারণ হলো রিসেল ভ্যালু। কারণ তুমি ধরো শিখলে, বাইকটা হাত সেট হয়ে গেল, এরপরে এর থেকে একটা ভালো বাইক কেনার শখ হবে, তখন তুমি এটা বিক্রি করলে ভালো দাম পাবে অন্যান্য বাইকের। সেকেন্ড হ্যান্ড মার্কেটে স্প্লেন্ডারে খুব চাহিদা, আর বিক্রি করে ভালো দাম পাওয়া যায়। আমাদের এই লোকাল এরিয়াতে সকালে যদি বলে রাখো যে স্প্লেন্ডার বিক্রি হবে, এটা বিকেলের মধ্যে বিক্রি হয়ে যায়। মিস্ত্রিকে বলে রাখলে, সকালে বলে রাখলে মিস্ত্রি বিকেলে বিক্রি করে দেয়। এই জন্য আমি বলেছি স্প্লেন্ডারে। স্প্লেন্ডারে এ দেখো, দুটো কালার আমার খুবই পছন্দের, একটা হচ্ছে এই সিলভার, আর একটা হচ্ছে এই ব্ল্যাকের ওপর হলুদটা। তোমরা এই ব্ল্যাকের ওপর হলুদটা একবার নিজের চোখের সামনে থেকে দেখবে, অপূর্ব সুন্দর দেখতে লাগে, অপূর্ব সুন্দর। চালাতে অল্প চালাতে জানা বা চালাতে না জানা মানুষদের জন্য এই বাইকটা খুবই সুন্দর লুকসের বাইক। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করতে এলাম। এরপরও তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানিও, অবশ্যই সমাধান বা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে তোমরা। বাই বাই, সি ইউ ইন মাই নিউ নেক্সট ভিডিও।